তোমরা যদি একদম অ্যাফোর্ডেবল প্রাইসের একটা ভালো রেস্টুরেন্টের খোঁজ করছো তাহলে দিস রিল ইজ ফর ইউ। সেদিন চলে গেছিলাম টেস্টি ট্রিট রেস্টুরেন্টে, যেটা লোকেটেড চাঁদনি চকে নিয়ার হিন্দ আইনক্স। ঢুকেই দেখলাম অ্যাম্বিয়েন্সটা বেশ কাম অ্যান্ড কমফোর্টিং। একদম কম প্রাইসে এত ভালো কোয়ালিটি ভাবতেই পারছি না। এটা কিন্তু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। আমি স্টার্টার্সে অর্ডার করে দিয়েছিলাম কুং পাও চিকেন আর কনজি ক্রিস্পি চিকেন। দুটোই খেতে এক কথায় অসাধারণ ছিল। তারপরে অর্ডার করে নিয়েছিলাম হট গার্লিক নুডলস আর আমেরিকান চপসি। এই আমেরিকান চপসিটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর সত্যি খেতে খুবই ভালো লেগেছে। আর মকটেলসে নিয়ে নিয়েছিলাম ব্লু লেগুন, ব্লুবেরি অ্যান্ড ম্যাঙ্গো মোহিতো। The staff here is super friendly. The serving time is really quick. তাই এই রেস্টুরেন্টটা আজই তোমাদের বাকেট লিস্টে অ্যাড করে নাও। For the exact location, do check out the caption.